আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আপনাদের সামনে আজকে আমি যে ভিডিওটি এনেছি, ভিডিওটি হচ্ছে টেম্পারেচার কন্ট্রোলের মুড কিভাবে চেঞ্জ করবেন। তো বন্ধুরা, আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, এবং যারা আগে থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে থ্যাংক ইউ সো মাচ। তো বন্ধুরা, এটি একটি টেম্পারেচার কন্ট্রোলার। এটা হচ্ছে RKC কোম্পানি, মডেল হচ্ছে C100F2। তো বন্ধুরা, এই টেম্পারেচার কন্ট্রোলারটি আজকে আমি আপনাদের সামনে হিটিং মোড থেকে কিভাবে রেফ্রিজারেশন মোড করবেন, তো আমি সেই প্রোগ্রামটি আমি আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, তার আগে আমি ডায়াগ্রামটি বলে নিই। 1 আর 2 হচ্ছে 220 ভোল্ট পাওয়ার, এবং 3 হচ্ছে কমন, 4 NO এবং 5 হচ্ছে NC। তারপর দেখতে পাচ্ছেন 6-7 হচ্ছে সলিড স্টেট রিলে অর্থাৎ SSR। তারপর বন্ধুরা 8-9-10, এই 8-9-10টি হচ্ছে PT100 এর কেবল কানেকশন করা লাগবে। তো আমরা শুধু থার্মো কেবল কানেকশন করব, তার জন্য আমাদের ব্যবহার হবে 9 আর 10। তো বন্ধুরা, চলুন দেরি না করে এখনই আমরা টেম্পারেচার কন্ট্রোলারের পাওয়ারটি দিয়ে আমি আপনাদের সামনে প্রোগ্রামটি চেঞ্জ করে দেখাবো। তো ইলেকট্রনিক্স ল্যাব সলিউশন চ্যানেলে যারা নতুন সদস্য তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর যারা চ্যানেলটা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে থ্যাংক ইউ সো মাচ। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে 3টা 0 উঠে রয়েছে, অর্থাৎ আমরা এই অ্যালার্মটি আসলে মনে করবেন আপনাদের থার্মোক্যাপল সমস্যা আছে অথবা থার্মোক্যাপল কানেকশন নাই। তো আমাদের থার্মোক্যাপল কানেকশন নাই, সেই জন্য 000 অ্যালার্মটি এসেছে। তো বন্ধুরা, আমরা এখন 9 আর 10-এ থার্মোক্যাপলটি কানেকশন করব। তো কানেকশন করার সময় অবশ্যই আপনারা প্লাস এবং মাইনাস দেখে লাগাবেন, কারণ প্লাস মাইনাস উল্টা হলে টেম্পারেচার কমবে। তো বন্ধুরা, 9 হচ্ছে মাইনাস এবং 10 হচ্ছে প্লাস। আর বন্ধুরা, আমি আর একটা কথা আপনাদের সামনে বলি, টেম্পারেচার কন্ট্রোলের ম্যানুয়াল যদি আপনারা নিতে ইচ্ছুক থাকেন তাহলে অবশ্যই ডেসক্রিপশনে চেক দিবেন, আমি ডেসক্রিপশনে লিংক দিয়ে দেবো। তো বন্ধুরা, প্রোগ্রামে ঢোকার আগে আমাদের সেট বাটন এবং সাইড বাটন প্রেস করে 3 থেকে 4 সেকেন্ড করে রাখা লাগবে। তো দেখতে পাচ্ছেন এখানে কোড এসে, কোড দেওয়া লাগবে 1001 কোড। তারপর বন্ধুরা আমরা আবার সেট চাপবো। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে SN আছে। SN হচ্ছে আপনি কি মোডে রাখবেন, PT100 বা থার্মোক্যাপল বা বিভিন্ন এখানে অপশন আছে PSRTKNJEPTCU। তো আপনারা যে কোনো মুড সিলেক্ট করতে পারেন। আমরা হচ্ছে থার্মোক্যাপল কানেকশন করবো, যার জন্য আমরা কে সিলেক্ট করে রেখেছি। তারপর দেখতে পাচ্ছেন বন্ধুরা S+L হচ্ছে আপনারা মিনিমাম টেম্পারেচার কত রাখবেন। তো বন্ধুরা, আপনারা অবশ্যই জানেন আমি এই টেম্পারেচার কন্ট্রোলারটি রেফ্রিজারেশন মোড করব, যার কারণে আমি এটি -5-এ দিব, কারণ ফ্রিজে মূলত টেম্পারেচার মাইনাস থাকে, সেই জন্য আমি মাইনাস দিয়েছি। তারপর দেখতে পাচ্ছেন বন্ধুরা SLH হচ্ছে আপনার হাই টেম্পারেচার আপনি কত রাখতে চাচ্ছেন। তো বন্ধুরা, আমাদের 30 পর্যন্ত লাগে না, তারপর আমরা 30 বা 31 করে সেট করে দিব। বন্ধুরা, আমরা 31 করে সেট করে দিব। তো আপনারা অবশ্য দেখতে পাচ্ছেন OUD হচ্ছে আপনারা কি মুড করবেন, এটি অবশ্যই একটি ইম্পর্টেন্ট সাইড। OUD হচ্ছে আপনারা কন্ট্রোল মোড, আপনি হিটিং মোড করবেন না রেফ্রিজারেশন মোড করবেন। তো আমাদের রেফ্রিজারেশন মোড দরকার, যার জন্য আমরা 1 দিয়ে দেবো। 1 দিয়ে আমরা সিলেক্ট করবো। আপনারা যদি হিটিং মোড করতে চান তাহলে 0 দিয়ে সেটে চাপ দিবেন, আর যদি রেফ্রিজারেশন মোড করতে চান তাহলে অবশ্যই 1 রেখে সেট চাপ দিবেন। তো আমাদের এটি রেফ্রিজারেশন মোড করা লাগবে, যার জন্য আমরা এটা 1 রেখে সেট দিয়ে দিয়েছি। তো বন্ধুরা, আমাদের রেফ্রিজারেশন মোড এটা ওকে করা হয়ে গেছে। আর বাদ বাকি পরবর্তীতে অনেক আপনার অ্যালার্ম 1 আছে, 2 আছে, AS1 আছে, বিভিন্ন রকম ফাংশন আছে। এগুলো আপনারা আপনাদের যদি প্রয়োজন মনে হয় তাহলে অবশ্যই আপনারা ম্যানুয়াল দেখে দিয়ে নিতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকে আমার ভিডিও। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওটি আপনারা যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন।
লাইক দিবেন, শেয়ার করবেন। ধন্যবাদ সকলকে।